আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু মাই চ্যানেল। আমি ইজিং ফুড ফিউশন। আজকে আমি আপনার সাথে দারুণ মজার একটা ফ্লাওয়ার বাস্কেট কেকের রেসিপি শেয়ার করব। চলুন তাহলে দেরি না করে শুরু করি। ফ্লাওয়ার বাস্কেট কেক তৈরি করার জন্য এখানে আমি একটা বাটিতে 3টে ডিমের সাদা অংশ নিয়ে নিয়েছি। আর ডিমগুলো কিন্তু অবশ্যই রুম টেম্পারেচারে হতে হবে। ফ্রিজে থেকে থাকা ডিম হলে কমপক্ষে 30 মিনিট আগে বের করে রাখতে হবে, আর না হলে কিন্তু ওই ডিম দিয়ে ফোম হবে না। এর মধ্যে দিলাম 1 কাপ থেকে 2 টেবিল চামচ পরিমাণে কম চিনি। চিনিটা দিয়ে একটা ইলেকট্রিক বিটের সাথে হালকা একটু মিশিয়ে বিট করে নেব। প্রথম লো স্পিডে বিট করে নেব 2 মিনিট, এরপর হাই স্পিডে বিট করে নেব 4 মিনিট। আর আমার চ্যানেলে কিন্তু আর আগে একটা আইসিং সুগারের ভিডিও দেওয়া আছে, আপনার চাইলে চিনিটার পরিবর্তে আইসিং সুগারটাও ব্যবহার করতে পারেন। আমার ডিমের ফোমটাকে করে নাও হয়ে গিয়েছে, আমি তো দেখিয়ে দিচ্ছি। এটা দিয়ে কিছু লেখলে কিন্তু মুছে যাচ্ছে না, এর মানে আমাদের ফোম এখন পুরোপুরি তৈরি। এখন আমি এর মধ্যে ডিমের কুসুমগুলোকে দিয়ে দেব। সেই সাথে দিয়ে দিচ্ছে 1/2 কাপ পরিমাণে সয়াবিন তেল এবং 1/4 চা চামচ পরিমাণে চকলেট পেস্ট। আপনারা চাইলে 1/2 চা চামচ পরিমাণে চকলেট এসেন্সও ব্যবহার করতে পারেন। ইলেকট্রিক বিটারের সাহায্যে লো স্পিডে বিট করে সব কিছুকে মিশিয়ে নিচ্ছি। এখন আমি প্রথমে একটা চালনিতে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণে ময়দা, 1/3 কাপ পরিমাণে গুঁড়া দুধ, 1/4 কাপ পরিমাণে কোকো পাউডার এবং 1 চা চামচ পরিমাণে বেকিং পাউডার। সব কিছু দিয়ে একদম ভালোভাবে চেলে নেব। চালার পর যে অবশিষ্ট অংশটা থাকবে ওটাকে কিন্তু অবশ্যই ফেলে দিতে হবে। আমার চেলে নেওয়া হয়ে গিয়েছে, অবশিষ্ট অংশটাকে ফেলে দিলাম। এখন আমি এই সব কিছুকে একটা প্যাচুলার সাহায্যে একদম আলতো হাতে মিশিয়ে নেব। খুব জোরে জোরে কিন্তু মিক্স করতে যাবেন না, তাহলে কিন্তু ওভার মিক্স হয়ে যাবে। আমার মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। কেকের ব্যাটারটা কিন্তু ঠিক এরকমটা হবে। এখন আমি পুরো ব্যাটারটাকে একটা 7 ইঞ্চি রাউন্ড মোল্ডে নিয়ে নিচ্ছি। নিয়ে আমি হালকা ট্যাপ করে বেক করে নেব। চুলায় একটা হাঁড়ি আগে থেকেই হিট হতে দিয়েছিলাম। এখন আমি ঢাকনাটাকে খুলে নিচ্ছি। এর মধ্যে আমি কেকের মোল্ডটাকে দিয়ে দেব, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। অপেক্ষা করছি 30 থেকে 40 মিনিটের জন্য। ফিরে আসছি আমরা 30 থেকে 40 মিনিট পর। আমার 30 থেকে 40 মিনিট হয়ে গিয়েছে। ঢাকনাটাকে খুলে নিলাম। একটা কেক ডিশটা দিয়ে চেক করে দেখিয়ে দিচ্ছি, ডিশটারটা ক্লিন বেরিয়েছে। এর মানে আমাদের কেকটা একদম পুরোপুরি তৈরি। কেকটাকে আমি চুলা থেকে নামিয়ে একদম পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। এখন আমি এই কেকটাকে মোল্ড আউট করে নেব। এই কেকটা নিচে যে কাগজটা দিয়েছিলাম ওই কাগজটাকে উঠিয়ে নিচ্ছি। এখন আমি এই কেকটাকে 3টা লেয়ার করে নেব। একটা প্লেটের উপর আমি এই কেকটা প্রথম লেয়ার নিয়ে নিয়েছি। এর উপরে দিয়ে দিচ্ছি সুগার সিরাপ। আর এই সুগার সিরাপ বানানোর নিয়মটা হচ্ছে 2 টেবিল চামচ পরিমাণে চিনি, 4 টেবিল চামচ পরিমাণে পানিতে মিশিয়ে আমি সুগার সিরাপটাকে তৈরি করে নিয়েছি। এর উপরে দিয়ে দিলাম চকলেট হুইপ ক্রিম। হুইপ ক্রিম দিয়ে দেওয়া হয়ে গেলে এর উপরে দিয়ে দিলাম কেকের দ্বিতীয় লেয়ারটা। দ্বিতীয় লেয়ারটার মধ্যে একদম ভালোভাবে সুগার সিরাপ দিয়ে দিতে হবে। সুগার সিরাপ ভালোভাবে দিয়ে দেওয়া হয়ে গেলে এরপরে আমি দিয়ে দিচ্ছি চকলেট হুইপ ক্রিম। হুইপ ক্রিমটা দিয়ে একদম ভালোভাবে ছড়িয়ে দিতে হবে। ছড়িয়ে দেওয়া হয়ে গেলে কেকের লাস্ট লেয়ারটাকে দিয়ে দিলাম। এর উপরেও দিয়ে দিলাম সুগার সিরাপ। সুগার সিরাপ দিয়ে এর উপর এবং চার সাইড চকলেট হুইপ ক্রিম দিয়ে একদম ভালোভাবে কভার করে নিতে হবে। আর এই চকলেট হুইপ ক্রিমটা হচ্ছে আমি ভ্যানিলা হুইপ ক্রিমের সাথে কিছুটা পরিমাণে কোকো পাউডার এবং চকলেট পেস্ট মিশিয়ে আমি এই চকলেট হুইপিং ক্রিমটাকে তৈরি করে নিয়েছি। স্মুথ করে কভার করে নেওয়া হয়ে গেলে এখন আমি কেকটার কিনার থেকে বাস্কেটের মতো ডিজাইন করে নিচ্ছি। ঠিক একইভাবে আমি এই পুরো কেকটার মধ্যে ডিজাইন করে নেব। ডিজাইনটা করে নেওয়া হয়ে গেলে ঠিক একই নোজলের সাহায্যে আমি এই কেকটির উপর থেকে একটা বর্ডার দিয়ে দিচ্ছি। কেকটাকে ফ্রিজে রেখে দিচ্ছি 3 মিনিটের জন্য। এর মাঝে আমরা কেকটার জন্য কিছু গোলাপ তৈরি করে নিচ্ছি। একটা ফ্লাওয়ার নেলের উপরে কিছু সিয়ের মতো পাপড়ি তৈরি করে নিলেই কিন্তু আমাদের গোলাপ একদম পুরোপুরি তৈরি। আমি এভাবে বেশ কিছু গোলাপ তৈরি করে নেব। আমার গোলাপটাকে তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে, একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। আমি এখন কেকটাকে ফ্রিজ থেকে বের করে নিয়েছি। যেখানে গোলাপগুলোকে বসাবো সেখানে আগে একটু ক্রিম দিয়ে দিচ্ছি।
এখন আমি একটা কাঁচির সাহায্যে তুলে এই গোলাপগুলোকে বসিয়ে দিচ্ছি। আমার গোলাপগুলোকে বসিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি গোলাপগুলোর মধ্যে কিছু লিফ দিয়ে দিচ্ছি। এখন আমি এই কেকটার মধ্যে কিছুটা পরিমাণে গোল্ডেন লিফ দিয়ে সাজিয়ে নিচ্ছি। সেই সাথে গোলাপগুলোর মধ্যে কিছুটা পরিমাণে ক্লিয়ার পাইপিং জেল দিয়ে দিচ্ছি। আমার পাইপিং জেলটাকে দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এই কেকটাকে ফ্রিজে রেখে দিচ্ছি ঠিক 5 মিনিটের জন্য। তো ফিরে আসছি আমরা 5 মিনিট পর। 5 মিনিট পর ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এর মধ্যে আমি কিছু এডিবল বাটারফ্লাই দিয়ে দিচ্ছি। বাটারফ্লাই দিয়ে দেওয়া হয়ে গেলেই কিন্তু আমাদের ফ্লাওয়ার বাস্কেট কেক একদম পুরোপুরি তৈরি। আর এই ফ্লাওয়ার বাস্কেট কেকটা দেখতে ঠিক যতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। বাসায় একবার হলেও কিন্তু ঠিক কীভাবে অবশ্যই ট্রাই করবেন। ট্রাই করে আমাকে জানাতে ভুলবেন না কেমন লেগেছিল আপনাদের কাছে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের জন্য তাহলে এই পর্যন্তই ছিল। বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।